এমন কোনো সপ্তাহ নেই যে এই প্রেমের কারণে ধর্ষিতা কিংবা লাশ হচ্ছে না কোথাও। তারপরও এই অন্ধ ভালোবাসায় পাগল হয়ে পালিয়ে বিয়ে করার সাত দিন না যেতেই প্রেমিক বউকে রেখে পালিয়ে যায়। প্রতারক স্বামীর খোঁজ না পাওয়ায় হতাশা আর লজ্জায় চিরকুট লিখে গলায় দড়ি দিল মা বাবার সম্মান নষ্ট করে পালিয়ে যাওয়া নতুন বউ। বিয়ে করে স্বামী পালিয়ে যাওয়ায় নতুন বউয়ের ফাঁস নিয়ে জীবন দেওয়ার এই মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা ঘটে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার বেতুয়ান গ্রামে। জানা যায় ফেসবুকে প্রেম আশা ও নাহিদের। মেয়েটি পরিবারকে প্রেমিকের সাথে বিয়ের কথা বললে রাজি হয় না কেউ। নষ্ট প্রেমকে সার্থক করতে পালিয়ে যায় অবাধ্য মেয়ে। নিজের ইচ্ছায় বিয়ের পাঁচ দিনের মাথায় প্রেমিক স্বামী পালিয়ে আসা বেহায়া বউকে রেখে উধাও হয়ে যায়। অনেক খুঁজেও সন্ধান মেলে না লম্পট প্রেমিকের। মেয়েটি পরিবারকে এই দুর্দশার কথা জানালে তাকে সান্ত্বনা না দিয়ে উল্টো বকাঝকা করে। পরিবারের অমতে বিয়ে করা মেয়েটি হতাশা আর অন্ধবিশ্বাসে ঠকে যাওয়ার কারণে উপায়হীন হয়ে আত্মহত্যা করে। পুলিশ লাশ উদ্ধার করে খুঁজছে সেই প্রতারক প্রেমিককে। দর্শক, মন্দ প্রেমে অন্ধ হয়ে পালিয়ে বিয়ে করে ধোকা খাওয়ায় মেয়েটির আত্মহত্যা করা নিয়ে আপনার কিছু বলার থাকলে তা কমেন্ট করে জানান। নিউজটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করার পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।